Hey guys, কি অবস্থা? It's me, your boy Mithun Jordan, back with another video এবং অনেক দিন পর আবার আপনাদের মাঝখানে চলে আসলাম। অ্যান্ড আজকের এই ভিডিওটা তো একটু স্পেশাল হবে, কারণ এই মাত্র আপনারা যে ইন্ট্রোটা দেখলেন সেটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা রাউটারের নিয়ে আমি হচ্ছে ইন্ট্রো ভিডিওটা বানিয়েছি। অ্যান্ড বাই টকিং অ্যাবাউট দিস রাউটার, আমি প্রথমে বলে নিতে চাই কি যে দিস ভিডিও ইজ অফিসিয়ালি স্পন্সার্ড বাই বিটেক। And BTech হচ্ছে একটা technology company where you can find many kinds of gadgets, accessories, eventually like gaming chairs too. So তারা হচ্ছে recently হচ্ছে তাদের বিজনেসটা স্টার্ট করছে, and very soon they're gonna pop up with many kinds of gadgets and also including some gaming chairs. And আমি রিসেন্টলি খুবই খুবই soon হচ্ছে আমি একটা গেমিং চেয়ার রিভিউ করে দিব আপনাদের জন্য, which is gonna be in my YouTube channel very soon. And without any further delay, let's jump into the video. And before that, you know what it is, let's roll the intro. So right now আমার হাতে যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি দ্য Tenda FH456. সো এইটা হচ্ছে খুবই বেসিক একদম জেনারেস একটা রাউটার। সো এই রাউটারটা অ্যাকচুয়ালি কাদের জন্য আমি বলে দিতে চাই যে যারা হচ্ছে অ্যাকচুয়ালি 2000 টাকা বাজেটের ভিতরে খুবই ভালো একটা রাউটার খুঁজছেন, এবং যে রাউটারটা অ্যাকচুয়ালি 4 ব্যান্ডের হতে হবে এবং সেটা নট 5 GHz, 2.4 GHz এর ভিতরে হলে ভালো হয়, এবং ইটস অ্যাকচুয়ালি 802.11 এর একটি রাউটার খুঁজছেন। অথবা বলতে পারেন কি যে আপনাদের বাসার ইন্টারনেট কানেকশনটা অ্যাকচুয়ালি ভালো, বাট আপনারা যে রাউটারটা ইউজ করতেছেন দ্যাটস নট এফিশিয়েন্ট or that's not sufficient to provide all those devices you are using right now. So let's say you have 4 or 5 devices at the same time connected to your router, and your router can handle that thing because your router is very cheap, and even that the processor inside the router isn't able to handle all those stuffs. So you are actually trying to figure out what the problem is, and you are trying to upgrade the router itself. So এখানে হচ্ছে আপনারা যে জিনিসটা করতে পারেন, you guys can actually go for this one because এইটা খুবই কম বাজেটের ভিতরে, and it does really help a lot because এটাতে হচ্ছে 4K আপটাইম স্ট্রিমিং ফাংশন পাচ্ছেন এবং খুবই স্ট্রেট ফরওয়ার্ড কিছু ইউআই পেয়ে যাচ্ছেন। অ্যান্ড টকিং অ্যাবাউট দ্য ইউআই, অ্যাকচুয়ালি এটাতে যে ইউজার ইন্টারফেসটা রয়েছে, ইউজার ইন্টারফেসটা ইজ সুপার সিম্পল। রাইট নাও আমি আমার বাসায় যে রাউটারটা ইউজ করি সেটা হচ্ছে একটা 30,000 টাকার একটা রাউটার, উইচ ইজ দ্য নেটকেয়ার নাইটহক। সো নাইটহকের সাথে যদি আমি এটা কম্পেয়ার করি, অবভিয়াসলি খুবই বোকামি হবে, কারণ ওই 30,000 টাকার রাউটার আর কোথায় হচ্ছে একটা 2,000 টাকার রাউটার। বাই দ্য ওয়ে, দ্য Tenda FH456 এই রাউটারটা আপনারা বাজারে এখন পেয়ে যাবেন 1850 টাকায়। And if you guys wanna grab one of these with a discount, so আমি নিচে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, সেই লিঙ্কে যে আপনারা হচ্ছে কিছু ডিসকাউন্ট, হালকা সামান্য কিছু ডিসকাউন্ট অ্যাভেল করে নিতে পারেন। অলরাইট, সো যেটা বলছিলাম, এটার ইউজার ইন্টারফেস। সো দ্য ইউজার ইন্টারফেস ইজ রিয়েলি সিম্পল। এখানে জাস্ট হচ্ছে আপনাদের লগ ইন ইনফরমেশনটা সেট আপ করতে পারবেন অ্যান্ড হাউ দ্য রাউটার উইল গোনা বিহেভ। সো এখানে হচ্ছে 3টা থেকে 4টা অপশন আপনারা পেয়ে যাবেন, হুইচ ইজ, আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, সো হিয়ার আপনারা অবভিয়াসলি দেখতে পাচ্ছেন যে উই হ্যাভ আ ভেরি সিম্পল ইউজার ইন্টারফেস। এখানে হচ্ছে আপনারা আপনাদের রাউটারটাকে ডিএইচসিপি হিসেবে ইউজ করতে পারবেন, অথবা অ্যাক্সেস পয়েন্ট হিসেবে, অথবা ইভেনচুয়ালি আপনারা হচ্ছে এটাকে রেঞ্জ এক্সটেন্ডার মোডে ইউজ করতে পারবেন। সো এই রাউটারটাতে রেঞ্জ এক্সটেন্ডার মোডে একটা হচ্ছে ফাংশন রয়েছে, which is the inbuilt function. Actually এটা কিভাবে অ্যাকচুয়ালি রেঞ্জ এক্সটেন্ড করে, Xiaomi অথবা Xiaomi 4AC যেটা রয়েছে বা অন্যান্য যে রেঞ্জ এক্সটেন্ডার, সেটা হচ্ছে যেভাবে রেঞ্জ এক্সটেন্ড করে, which is আপনাদের যে আগের যে রাউটার যেই এসএসআইডিটা রয়েছে, ওয়্যারলেস এসএসআইডি, সেইটারই ডুপ্লিকেট একটা এসএসআইডি করে দেয়। সো আপনার মোবাইলটা ওই দুইটাকে একটা হিসেবে দেখে, and that's how it extended the range. বাট এখানে যেটা করে, এটা অ্যাকচুয়ালি আলাদা একটা এসএসআইডি খুলে এবং সেই এসএসআইডিটাকে আগের যে আপনার যে পুরান রাউটার সেটার সাথে বাইন্ড করে দেয়, হুইচ ইজ রিয়েলি ইউজফুল বিকজ আপনারা অনেক সময় দরকার পড়ে। সো আপনারা চাবেন না যে your old SSID and your new SSID are gonna mix it together. So it really helps a lot.
সো আপনারা এখানে হচ্ছে রেঞ্জ এক্সটেন্ড মোড পাচ্ছেন, ডিএইচসিপি সার্ভার পাচ্ছেন এবং সেই সাথে এটা স্ট্যাটিক আইপি হিসেবে কানেক্ট করতে পারছেন। দ্যাট মিনস আপনাদের যে মেইন ইন্টারনেট কানেকশন আপনাদের এলাকার যেসব আইএসপি প্রোভাইডার রয়েছে সেসব প্রোভাইডার থেকে লাইন নিয়ে আপনারা কানেক্ট করতে পারছেন। অ্যান্ড এই ডিভাইসটা অ্যাট দ্য সেম টাইম 20 to 40 ডিভাইস এখানে সব অনলাইনে বলেছে তাদের ওয়েবসাইটে যে 20 থেকে 40 ডিভাইস সিমultaneously কানেক্ট করতে পারবেন। অ্যান্ড আমি অ্যাকচুয়ালি 20টা থেকে 40টা ডিভাইসে কানেক্ট করে দেখি নাই, বাট I did connect my laptop, my 3 mobile, and also 2 laptops, and also a 45-inch television which is a smart television. So সবগুলাতেই হচ্ছে আমি ইউটিউব প্লে করেছি ভিডিও অ্যাট দ্য সেম টাইম। আমার নেট স্পিডটা ছিল হচ্ছে 2 মেগাবাইট পার সেকেন্ড। সো ওইটাকে সেপারেটলি সে খুব ভালো মতো একদম 8টা ডিভাইসে ডিস্ট্রিবিউট করতে পারতেছিল, and which was almost 250 kilobytes for each device. So it was like separating each and everything very simplistic way, লাইক কোনোটাতে কম বেশি হচ্ছিল না, বাট এটাতে হচ্ছে আপনারা ইউজার প্রায়োরিটি সেট করতে পারবেন। বাট স্যাডলি টিপি লিঙ্কের সাথে যদি এই টেন্ডার রাউটারটা কম্পেয়ার করেন, দেয়ার ইজ নো মোবাইল অ্যাপ ফর টেন্ডার রাইট নাও এই ভার্সনটার জন্য। সো এখানে একটু হচ্ছে আপনাদের রেস্ট্রিকশন চলে আসে, বাট অ্যাপার্ট ফ্রম দ্যাট, if you talk only about the product itself, কম বাজেটের ভিতরে 1850 টাকায় this one is going to help you a lot, because অনেক সময় দেখা যায় কি যে আরেকটা যে সমস্যাটা হয়, ইউ নো হোয়াট, যে লাইক আশেপাশে মানুষজন চাইলে এখন হচ্ছে সিকিউরিটি ব্রিচ করতে পারে। বাট টকিং অ্যাবাউট দ্য সিকিউরিটি, এখানে হচ্ছে WPA2PSK, দেন হচ্ছে WPA2PSK। সো ইউ সি লাইক 4টা ডিফারেন্ট কাইন্ড অফ হচ্ছে আপনারা পাসওয়ার্ড যে সিকিউরিটি স্টেজটা রয়েছে সেটা সেট করতে পারবেন। সো এইটার যে রাউটারের যে সিকিউরিটি ইনফরমেশন ব্রিচ করার যে টেকনিক, সেটা অবভিয়াসলি একটা হ্যাকারের জন্য খুবই সহজ কোনো কাজ হবে না। সো ইয়োর রাউটার অর অ্যান্ড অল ওভার ইয়োর ইন্টারনেট অ্যাক্সেস অথবা আপনার যে প্রাইভেট নেটওয়ার্ক, ইট উইল গোনা স্টে প্রাইভেট until you share your password with someone else whom you don't trust. So make sure you don't share your password with someone you don't trust. And after all, I'm gonna say that this Tenda router is a very great choice if you are looking something within this kind of special small amount of budget. And yeah, that's pretty much everything about today's video. I think you guys really enjoyed the video, and if you did, once subscribe and pressing the bell icon will not bother you at all. So this is Nitul Jordan from Intra. Hope you see you in the next video. Till then, stay sharp and stay funky. Bye bye.